হ্যালো ভিউয়ার্স, আজকে নিয়ে আসছি একটি সার্ভিসিংয়ের ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন একটা চাইনিজ ইনভার্টার, 500 ওয়াটের একটা ইনভার্টার। আজকে আমি আপনাদের খুলে দেখাবো ভিতরে কি আছে না আছে এবং এগুলার কি সমস্যা সমস্যা ও সুবিধা অসুবিধা কি আছে সেটা সম্পর্কে জানাবো। এটা হচ্ছে এটার উপরের পার্ট। পরে এটা আমি আগে থেকে খুলে রাখছি। এই যে দেখুন ভিতরে কি থাকে। এটা 500 ওয়াট লেখা, 500 ওয়াট লেখা, একটা ট্রান্সফরমার আছে। যেহেতু 500 ওয়াট, মনে হয় সম্ভবত এটা খুব সম্ভবত এটার পিক পাওয়ার হচ্ছে 500 ওয়াট। এটা কন্টিনিউয়াস হয়তো 200 থেকে 250 ওয়াট আউটপুট দিতে পারবে। এটা হলো ভিতরের অংশ। দেখেন এখানে 4টা মসফেট আছে, এই পাশে আছে দুইটা মসফেট। হচ্ছে পাখাটা, কুলিং ফ্যান, হচ্ছে ব্যাটারির লাইন 12 ভোল্ট, এই হচ্ছে ইনভার্টারটার সুইচ, আর এই হচ্ছে আউটপুট, কার এসি আউটপুট 220 ভোল্ট। আর হচ্ছে এগুলো ভিতরের ইন্টারনাল পাশপাতি। সো এই চাইনিজ কম দামি ইনভার্টারগুলোর সমস্যা হচ্ছে এগুলোতে আপনার রিভার্স প্রোটেকশন নেই। রিভার্স প্রোটেকশন বলতে আপনি উল্টা যখন লাগাবেন, নেগেটিভের জায়গায় পজিটিভ লাগাবেন, পজিটিভের জায়গায় যখন নেগেটিভ লাগাবেন, তখন এই ইনভার্টারগুলোর একটা সমস্যা হয়, যেটা হলো এটার ফিউজটা পুড়ে যায়। যেমন আমি এটা একবার ভুল লাগানোর ফলে, এই নেগেটিভ পজিটিভ উল্টা লাগানোর কারণে এটা হচ্ছে আপনার এই ফিউজটা পুড়ে গেছিলো। ফিউজটা পুড়ে যাওয়ার পরে আমি এটারে ডাইরেক্ট করে নিছি। ফিউজ যেহেতু পাই নাই বা চেঞ্জ করি নাই, সেক্ষেত্রে আমি এটারে ডাইরেক্ট করে দিছি, পরে এটা ঠিক হয়ে গেছে। এটা চিন্তার কোনো কারণ নেই। আপনারা যখন উল্টা লাগাবেন, নেগেটিভ পজিটিভ যখন উল্টা হয়ে যাবে, যখন এটাতে যেহেতু রিভার্স প্রোটেকশন নেই, সেহেতু এটা ফিউজটা কেটে যাবে। এই ফিউজটা লাগিয়ে দিলেই এটা ঠিক হয়ে যাবে। এরপর যদি আরেকটা সমস্যা হচ্ছে এটার ওভারলোড প্রোটেকশন। এটার ওভারলোড প্রোটেকশনও নাই। আমি ভুলবশত একটা এয়ার ব্লোয়ার ছিল আমার, এয়ার ব্লোয়ারটা আমি এটার মধ্যে লাগাইছি, লাগানোর সাথে সাথেই এটা বন্ধ হয়ে গেছে। এটাতে ওভারলোড প্রোটেকশনটাও নাই, সাথে সাথে বন্ধ হয়ে গেছে। এটা মানে 600 ওয়াট লেখা ছিল, এয়ার ব্লোয়ারটা লেখা ছিল 600 ওয়াট, সম্ভবত 600 ওয়াটই হবে। 600 ওয়াট লোড এটা নিতে পারে নাই, সাথে সাথে এটা কেটে গেছে। এখন আমি ফিউজটা চেক করলাম, দেখলাম যে না, ফিউজটা কোনো সমস্যা নাই, ফিউজটা ঠিকই আছে। তারপরেও এখন এটা অন হচ্ছে না। এখন দেখি এটা কি সমস্যা হয়। এগুলো আসলে আপনারা ব্যবহার করবেন কম দামি ইনভার্টার, কিন্তু এগুলো খুব ভেবে চিন্তে দেখে, বারবার দেখে পয়েন্টগুলো লাগাবেন। ব্যাটারির যে পয়েন্টগুলো আছে, নেগেটিভ পজিটিভটা ঠিকভাবে লাগাবেন, নাহলে ফিউজ কেটে যাবে। আর হলো আপনার যে লোডের যে ব্যাপারটা, সেটা খেয়াল রাখবেন। 500 ওয়াটের বেশি বা 300-400 ওয়াটের বেশি লোড যাতে না হয়। যেমন 2টা সিলিং ফ্যান, 2-3টা লাইট, এর বেশি যাতে লোড না দেন এগুলোতে। সিঙ্গেল এটার মধ্যে, এটা 500 ওয়াট যেহেতু লেখা, এটার মধ্যে একটা ট্রান্সফরমার, যেটাতে হয়তো 2টা ট্রান্সফরমার, সেটা হয়তো 1000 ওয়াট পিক হবে, 500 ওয়াটের মতো রিয়েল আউটপুট দিবি। ঠিক আছে, এই ছিল আজকে ভিডিও। এই হলো চাইনিজ ইনভার্টারগুলা। খারাপ না এভাবে যদি আপনি সতর্কভাবে ব্যবহার করেন। যদি নেগেটিভ পজিটিভ উল্টা না লাগান ব্যাটারি টার্মিনাল, সেক্ষেত্রে দেখা গেছে কাটে না, 3-4 বছর ইউজ করা যায়। ইমার্জেন্সি মুহূর্তে কারেন্ট চলে গেলে ব্যবহার করা যায়, সমস্যা নাই। সো ওই দিকটা খেয়াল রাখবেন। একটা হলো আপনার নেগেটিভ পজিটিভ ব্যাটারি প্রোটেকশন আরেকটা হলো আপনার ওভারলোডের যে ব্যাপারটা আছে। সেটাই আজকের মতো ভিডিও। এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।